নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজ তোমাদের সামনে নিয়ে এসেছি এক নতুন রেসিপি। একঘেয়ে চিকেন খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, তাই চিকেন দিয়ে আজ চিকেন টিকিয়া বানাবো। আসো দেখে নেওয়া যাক কিভাবে আমি বানাবো চিকেন টিকিয়াটা। এই দেখো, এটা বডির মাংস লাগবে চিকেন টিকিয়া করতে। আর এদিকে লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি, আদা রসুনের পেস্ট, আরও গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। আমি সব দেখাচ্ছি তোমাদেরকে। আগে আমি এই গোটা অবস্থায় ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। তো বন্ধুরা, আমি চিকেনটাকে হাড় ছাড়া এইভাবে আমি কেটে নিয়েছি। আর এটা আমি এখন এই মিক্সিতে দিয়ে একবার ঘোরাবো জাস্ট। এটা কিন্তু বেশি ঘোরালে পঞ্চ পঞ্চ লাগবে, খেতে ভালো লাগবে না। পেস্টটা করে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, আমি পেস্ট করেছি, একবার ঘুরেছি। পেস্টটা যেন এরকম হয়, খুব বেশি ঘোরানো যাবে না, তাহলে টেস্টটা চলে যাবে, টিকিয়ার টেস্টটাই পাওয়া যাবে না। এইভাবে আমি সব মাংসটাকে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, এইভাবে আমি মাংসটা পুরো পেস্ট করে নিয়েছি। এবার এদিকে আসা যাক। এবার এই পেঁয়াজ এইভাবে করে কেটে, মানে বেশি ভালো করে ঝিরিঝিরি করে কুচি নেবে। লঙ্কা আর ধনেপাতাটা দিয়ে আমি ভালো করে কুচি করে নেব। এটা হাতে কুচি করে নিলেও হয়ে যাবে। দেখো বন্ধুরা, কি সুন্দর কাঁচা লঙ্কা, ধনেপাতা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার আমি এটা সম্পূর্ণ এটার মধ্যে দিয়ে দিলাম। এটা পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। তো বন্ধুরা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবার দেবো আদা রসুনের বাটা। এবার দিলাম পরিমাণ মতন হলুদ। এবার দিলাম পরিমাণ মতো নুন। আর একটু গোলমরিচের গুঁড়ো। আর একটু লাল লঙ্কার গুঁড়ো। আর সঙ্গে দেব কাঁচা সর্ষের তেল। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, আমি চিকেনটাকে এইভাবে মেখে নিয়েছি। এবার আমি একটু বাটিতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলে আমি আঙুলটা এরকম দিয়ে এবার আমি টিকিয়ার সাইজে আমি করে নেব। আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে এবার চাপা দিয়ে গ্যাসটা একদম কমিয়ে রাখবো। চাপাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা, মাংস টিকিয়া থেকে জল বেরিয়ে টিকিয়াটা ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার আমি একটু উল্টে দিলাম। টিকিয়াগুলো এই জলেই সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার আমি চাপা দিয়ে একটু সিদ্ধ হতে দেব। চাপাটা খুলে দেখে নেব। দেখো বন্ধুরা, জল সব শুকনো হয়ে গেছে। এবার আমি টিকিয়াটা তুলে নেব, তুলে ভালো করে তেল দিয়ে ভেজে নেব। আর আমি যখন টিকিয়াটা কড়াইতে সাজিয়েছিলাম, আমি কিন্তু কড়াইতে হালকা করে তেল মেখে নিয়েছিলাম। দেখো বন্ধুরা, টিকিয়াগুলো নামিয়ে আমি কড়াইটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, নয়তো কিন্তু লেগে যাবে। ধুয়ে এবার আমি তেল দিয়ে টিকিয়াটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি টিকিয়াগুলো দিয়ে ভেজে তুলে নেব।
গ্যাসটা একদম কমিয়ে সুন্দর করে ভেজে নেব। জোরে জাল দিলে পুড়ে যাবে, ভাজা হবে না। দেখো এই এক পিঠ ভাজা হয়ে গেছে। তবে বন্ধুরা এটা বলতে পারি, এটা একবার খেলেই টিকিয়া বানিয়ে তোমাদের আবার খেতে হবে, এত সুন্দর লাগে। এটা খালি খালি হাঁটতে চলতেই খাওয়া যায় কতগুলো, তার ঠিক নেই। দেখো বন্ধুরা, টিকিয়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের একটি কমেন্ট আমাকে অনেক আনন্দ দেয় আর অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে। অবশ্যই কমেন্ট করো কিন্তু। তো দেখো বন্ধুরা, টিকিয়া ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। চলো দেখে নেওয়া যাক কী কী রান্না করেছি। ভাত বেড়ে নিয়েছি, সঙ্গে পেঁপে সেদ্ধ। এটা আমাদের পেঁপে সেদ্ধটা প্রতিদিনই থাকে। আর এদিকে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করেছি, সঙ্গে চিকেন টিকিয়া, আর তার সঙ্গে লাউ শাকের, চিংড়ি মাছ আর বড়ি দিয়ে লাউ শাকের তরকারি। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি। আজ দুপুরের মেনুতে আমার এটাই ছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।